হাই গাইস, গুড মর্নিং। কালকে আমাদের এখানে রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সব পুকুর ডুবে গেছে। পুকুর ডুবে গিয়ে এটা দিয়ে মাছ আসছে, আর আমরা এখানে জাল বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এইটুকু মাছ পড়েছে। এটা কি মাছ? পুঁটি মাছ আরও আছে। দেখো কালকে রাত্রে অবস্থা কীরকম হয়েছে। এগুলো শুকনো ছিল, রাত্রে এগুলো ভরিয়ে দিয়েছে। গাইস দেখুন মাছ আসছে, হ্যাঁ দেখুন এইভাবে ঢাল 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 এইভাবে মাছ পড়ছে, পড়ে যাচ্ছে ছোট ছোট পুঁটি মাছগুলো, ছোট ছোট। মানে এগুলো সবে মানে হয়েছে, জলে হয়েছে এগুলো বাচ্চা। এরকম মাছ সকালে উঠে ভাজা করে পান্তা খাওয়া হবে। এর আগের বার বৃষ্টিতে কিন্তু প্রচুর বড় বড় শোল মাছগুলো পেয়েছি, কিন্তু এখন দেখছি পুঁটি মাছের খেলা। এই সাইড দিয়ে প্রথম দেখেছিলাম, এই সাইড দিয়ে আসছে, পুকুর ভরাট হয়ে গেছে। আবার পড়েছে, বেশি কম সময় লাগছে না। বৃষ্টিও শুরু হয়ে গেছে, মাছ বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ে গেছে। দেখুন বৃষ্টিতে মাছ ধরা মজা আলাদা, তাই আমরা ধরছি বৃষ্টিতে। হ্যাঁ মাছ একবারে মানে দেখুন জলে প্রচুর পরিমাণ মাছ এইভাবে, মানে মাছ এখানে লেগে যাচ্ছে এসে, মানে ভেতর দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা। এইভাবে ছোট ছোট পুঁটি মাছ পড়ছে। হ্যাঁ তুই ঢাল তখন একসঙ্গে অনেকগুলো পড়েছিল, এখন 3টা পড়ছে। নিচ দিয়ে মাছগুলো চলে যাচ্ছে। এরকম বোর দিয়ে জল আসছে। হ্যাঁ একটা মাছ, এখন একটা পড়েছে, আবার পড়া বন্ধ হয়ে যাবে আবার কিছুক্ষণ পর আবার মাছের তলবার দিয়ে পড়ে। নিচে যে ঘাসটা আছে না, জালটা ঠিক মতন বসছে না, সেজন্য নিচ দিয়ে পালিয়ে যাচ্ছে। এগুলো ঘাসটা পরিষ্কার করে মাড়িয়ে দিয়ে তারপরে জালটা বসালে কিন্তু মাছটার ভেতর দিয়ে যেতে পারবে না, সব লেগে যাবে, ভেতর দিয়ে পালিয়ে যাচ্ছে মাছটা। আবার ওটা উঠছে ছোট মাছ, এটা আমাদের সকালের চিত্র। অন্ধকার হয়ে যাচ্ছে, মনে হয় সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু না, এখন সকাল 7টা বাজে। লোক সব জাল বসিয়ে দিয়েছে, ভোরবেলা জাল বসিয়ে দিয়েছে। এখনো পড়া বন্ধ হয়ে গেছে। এটা ছাড়া পেয়ে যাচ্ছে না কি?
এটা দিয়ে চলে আসছে। একটা এসছে, একটা মাত্র একটা দেখতে পাচ্ছেন আপনি? এই যে একটা একটা এসছে, ওই নিচের দিয়ে বাড়িয়ে যাচ্ছে, সব নিচে দিয়ে পড়বে। গাছগুলো পরিষ্কার করে বসাতে হবে। যা অনেক যা কম করে পড়েছে। একটা কত ছোট পুঁটি মাছ দেখুন, কত ছোট দেখেছে? এই যে যা হয়ে গেছে। আপনারা বৃষ্টির সময় এরকম পুঁটি মাছ ধরে ভাজা করে খাবেন। ভাজা তো হবে না, এই মাছ ভাজাবে না, একে আলাদা পদ্ধতিতে রান্না করতে হবে। আইটেম আছে, এ পান্তা নিয়ে বসে যেতে হবে একবার। সকালের চিত্রটা দেখতে পাচ্ছ তো না, কি অবস্থা এখানে? সব চাষবাস নেই, সব নষ্ট হয়ে গেছে। মাঠে মাছও পড়ছে, সব জাল মেলে দিয়েছে। সকালে উঠে ছোট ছোট মেয়েরা যাচ্ছে অঙ্গনওয়াড়ি, মানে বৃষ্টিতে তারা পড়াশোনা কম করছে না। আমাদের এখানে সকালের চিত্র, প্রচুর বৃষ্টি হয়েছে। আমাদের আরেকজন ছোট মাস্টার আছে, বাবারে আই বাবা, সকালে উঠে পড়েছিস? ছাতাটা দিতে বললাম তো। এই জমিগুলো রোপণ হয়েছিল, সব নষ্ট হয়ে গেছে। এই প্রথমবার যখন বৃষ্টি হয়েছে প্রচুর নষ্ট। বালকড়া পড়েছে, ছোট্ট ছোট্ট। হ্যাঁ, এটা বালকড়া। এগুলো একমাত্র পুকুরে ছেড়ে দিলে যদি থাকে, নাহলে এগুলো দেখছেন বালকড়া মাছ। এটা মাত্র ধরছি উঠেলে, দেখে নে ভালো করে। তো বৃষ্টি হলে আমরা এইভাবে মাছ ধরি। হ্যাঁ, এটা আমাদের বরাবর অভ্যাস, এরকম মাছ ধরা। আর তো খালে যাওয়া হয়নি, নাহলে খালে গেলে আরও মাছ পড়বে। 10টার সময় যাওয়া হবে। সকালবেলা যেভাবে মেঘ উঠেছে দেখুন, মানে বৃষ্টি হবে আরও। পরপর কমে যাচ্ছে, আর মাছ আসছে না। আবার কিছুক্ষণের পরে আবার এসে বসালে বসে মনি না পড়েনি। তো গাইস, শেষ করছি ভিডিও। তোমরা এই পর্যন্ত দেখলে, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে।